নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা এদেরকে দিয়ে শুরু হলো। আমার উঠানে কত পাখি এসছে দেখুন বন্ধুরা। ওদেরকে বিস্কুট আর মুড়ি দিয়েছি, ওরা খাবে। আর আমি যাবো আমার কাজে এখন। তো এখন আমি কালুকে খেতে দেবো কয়েকটা বিস্কুট এবং কালু আর কালুকে দুটো মুড়ি দেবো। কালু ঘরটা আজকে পরিষ্কার করতে হবে। আর এবার আমি নিজে খাবো। আমি একটু চা করেছি, আলু ভাজা করেছি আর পাবো ভাজা। চাটা মনে হয় আমার নেশা হয়ে গেছে, প্রতিদিন মনে হচ্ছে যেন চা করে খাই, যাই পারে হোক। তো আমি এখন খাবো। বন্ধুরা, তোমার দাদা আজ মুড়ি কিনে নিয়ে এসছে। এই যে মুড়ি, এক বস্তা মুড়ি কিনে নিয়েছে দেখুন। তো এই মুড়িগুলো হচ্ছে এই চালাটা দিয়ে চালবো, কেন বলো তো, প্রচুর তো বালি থাকে না এই মুড়িতে। তো এই চালা দিয়ে চাইলে আর ওই টিনগুলো আছে এগুলোই ভরে রাখবো। আবার যখন শেষ হয়ে যাবে তো আবার নিয়ে আসবো। তো আমি এখন মুড়িগুলো চেলে নেবো। আর বন্ধুরা, মুড়িটা কিন্তু প্রচুর গরম আছে, এখনও গরম আছে। আজকেরই ভেজেছে মুড়িটা, যেখানে আর কি মুড়ি ভাজে আর কি। তা আজকেরই ভেজেছে, সেই জন্য মুড়িটা প্রচুর গরম আছে। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নেবো। আকাশের অবস্থাটা দেখুন, আর আকাশ ডাকছেও, নাহলে পুরো একদম ভিজে যাবো। তাড়াতাড়ি করে বাসন কটা মেজে নেবো আগে। এগুলো রান্নার বাসন আর টিফিন খাওয়া হয়েছিল সকালে, আর বাসন। তো বন্ধুরা, আমার চান হয়ে গেছে আর আমি এখন পূজা করেও নিয়েছি। এই যে পূজা করে নিয়েছি। তো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে আর দুপুরবেলা বেশ ভালোই জল দিল, মানে বৃষ্টি হয়েছে। আর এই যে পেয়ারা আমার হাতে, আমি এখন পেয়ারা খাবো। এটা আমাদের গাছের পেয়ারা, সাইজটা ছোট, অনেকটাই ছোট, তো মিষ্টি আছে, বেশ ভালো লাগবে। একটা জিনিস দেখাচ্ছি দাঁড়া বন্ধুরা। এই যে অনেক টব নিয়ে আসা হয়েছে, বড় বড়, সাইজটা বেশ বড়। তো একটা কাকু নিয়ে এসে দিয়েছে, ওই নার্সারি থেকে নিয়ে এসছে। আর এই যে সেই গাছ বসিয়েছিলাম না, সেই রথ থেকে নিয়ে এসে সেই গাছ আবার নিয়ে এসছে, এগুলো বসানো হবে। এই যে 5টা নিয়ে এসছে, এগুলো বসাবে। আজকের আর হবে না, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো সেই জন্য আর বসানো হয়নি, কালকে বসাবে। আর এই যে বড় বড় টবগুলো বেশ ভালোই বড় বড় আছে। আর এই যে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো অন্ধকার মতো হয়ে আছে, মনে হয় আরেকবার মনে হয় বৃষ্টি আসবে। বলতে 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 আমার গায়ে ফোঁটা পড়ছে। চলো বন্ধুরা, ভিতরে যাই। এখন সন্ধে হয়ে গেছে আর আমার ছেলে পড়তে বসেছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আওয়াজ হয়তো তোমরা পাবে, বাইরে বৃষ্টি হচ্ছে এখন। এই যে শালু সন্ধেবেলা করে ছাড়া হয়, ও এখন ঘুরছে। আর এদিকে আমার রাতের খাবার হয়ে গেছে। এই যে রুটি বানিয়েছি, এই আলুর তরকারি, এটা নিরামিষই করেছি, আদা দিয়ে করেছি, আর শুকনো লঙ্কা একটু জিরে দিয়ে। এবার অফ করে দেবো। আর এই মশলাটা দেবো, এটা হচ্ছে সব রকম ওই জিরে ধনে মৌরি এইসব মশলা দিয়ে করা ছিল, এটাই দিয়ে দেবো। ব্যাস, এই আমাদের রাতের খাবার, তরকারি আর রুটি। তো বন্ধুরা, রাতের খাবার হয়ে গেছে আর আমার ছেলে পড়া হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। আর আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি আমার নিত্য নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।